আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ নতুন একটা ভিডিওতে জয়েন করার জন্য। আজকে আপনি পানির কেতলি এসএস উপরেও যে এসএস এর বডি, ঠিক আছে, সিঙ্গারের, এটা পাওয়া যাবে। এসএস বডির চারিদিকের লুকিংটা দেখেন, খুবই সুন্দর। এবং পানি এখানে আপনি করতে পারবেন, দিতে পারবেন। এই যে পুরোটাই এসএস বডি। এ হচ্ছে পিছনের যে কয়েলটা গোলের ভিতরে, খুবই সুন্দর, দ্রুত গরম করে দিবে। এবং এখানে আপনার একটা তার দেওয়া আছে, এটা হচ্ছে প্লাগ। এই প্লাগটা হচ্ছে আপনার বিদ্যুৎ লাইনে দিতে হবে। এই যে এর কয়েলটা প্লাস্টিক বডি, একদম পরিপূর্ণ, সহজে কোনো মরিচে ধরার ভয় নেই। এই যে জি পুরো এইচএস বডি, দেখতে সুন্দর, কাজেও সুন্দর, দামটাও কমের ভিতরে আছে, 1190 টাকা মাত্র। যাদের প্রয়োজন হবে অবশ্যই সিঙ্গার শপে আসেন, এটা পাওয়া যাবে, সিঙ্গার শপেই পাওয়া যাবে। জি, থ্যাংক ইউ সবাইকে নতুন ভিডিও দেখার জন্য।